গণতন্ত্র ফিরে আসলে সংসদই আমাদের রাষ্ট্র সংস্কার করবে, জনগণই রাষ্ট্র সংস্কার করার সুযোগ করে। নতুন করে দেখছি শেখ হাসিনার প্রেতাত্মারা উপদেষ্টা হয়ে যাচ্ছে। তো তাদেরকে দিয়ে আপনি কতটুকু সংস্কার করতে পারবেন আমি সন্দেহ। আপনার কাজ স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে সমুন্নত রাখতে হলে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন। এই নির্বাচনের জন্য আপনি কি করেছেন? কবে নাগাদ আপনি নির্বাচন করবেন? কাকে দিয়ে আপনি নির্বাচন করবেন? এই বিষয়গুলো আপনি আগে পরিষ্কার করবেন। ইতিমধ্যে আমরা দেখেছি রাষ্ট্র পরিচালনার অবস্থা। ঢাকা শহরে ট্রাফিক সিস্টেম বলতে কিছু, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নাগাল টেনে ধরতে পারেন। আপনার প্রশাসনের আমলাদের দৌরাত্ম এখনো বহাল। আপনি কাদেরকে দিয়ে সংস্কার করবেন? আগে শেখ হাসিনার যারা দোষর ছিল, যারা শেখ হাসিনাকে এই ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছে, তাদেরকে আপনি আগে প্রত্যাহার করুন। অন্যথায় আপনার এই সংস্কারের কথা বিশ্বাস করুন। আপনাকে সবিনয় অনুরোধ করছি, আমি ইতিমধ্যে কয়েকটা মন্ত্রণালয়ের তথ্য জানি, একটা ফাইলের স্তূপ পড়ে আছে, আপনারা ফাইল দেখার সময় পান। কি করেন আপনারা? কি কাজ আপনাদের? রাষ্ট্র সংস্কার আপনাদের কাজ। গণতন্ত্র ফিরে আসলে সংসদই আমাদের রাষ্ট্র সংস্কার করবে, জনগণই রাষ্ট্র সংস্কার করার সুযোগ করে। আপনারা দয়া করে যথাসময়, যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনি সম্মানজনক ভাবে এখান থেকে বিদায় নেন। আশা রেখে আমি আমার